বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উপলক্ষে তাকে শ্রদ্ধা জানিয়ে আমার নিবেদন। কবিতা বীরপুরুষ, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পাখি দেবা জোরে, দরজা দুটো একটু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টপকে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙা ধুলোই মেঘুড়ে আসে, সন্ধে হল সূর্য নামে তাকে, এলেম যেন জোড়া দিঘির মাঠে, ধুধু করে যেদিকে পানে যায় কোনোখানে জনমানব নাই, তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছ এলেম কোথা, আমি বলছি ভয় করো না মা গো, ওই দেখা যায় মরা নদীর সোঁতা, চোর কাটাতেই মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে, গরু বাছুর নেই তো কোনোখানে, সন্ধে হতে গেছে গায়ের পানি, আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো, তুমি জানো বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো, এমন সময় হারে রে রে ওই যে কারা আসতে ছেটাচ্ছে রে, তুমি ভয়ে পাল্টিতে এখনই ঠাকুর দেবতা স্মরণ করছো মনে, বেয়ারা গুলো পাশের কাটা বনে, পালকি ছেড়ে কাঁপছে ধরো ধরো, আমি যেন বলছি তোমায় ডেকে, আমি আছি ভয় কেন না করো, হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল, কানে তাতে বোঝা জবার ফুল, আমি বলি দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই যে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে, শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল হারে রে রে রে, তুমি বললে যাস নে কোকাউড়ে, আমি বলি দেখো না চুপ করে, ছুটিয়ে ঘোড়া গেলেও তাদের মাঝে ঢাল তলোয়ার ছুম ছড়িয়ে বাজে, কি ভয়ানক লড়াই হলো মা, যে সঙ্গে তোমার গায়ে দেবে কাঁটা, কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকে কথা বলল কাটা, এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ থোকা গেলই বুঝি মরে, আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে, তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুধ দশাই ফুটুকা না হলে, রোজ কত কি ঘটি যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা, ঠিক যেন এক গল্প হতো তবে শুনত যারা অবাক হতো সবে, দাদা বলত কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে, পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে, নমস্কার।